হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। রোজের মতো লাঞ্চ করতে বসে পড়েছি। আর আজকের মেনুতে আছে মাছ আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি ঝোল, আর সাথে আসবে কদবেল মাখা। কদবেল বলে, কেউ বলে কাঠবেল, কাঠবেল মাখা, আমরা কি বলি কদবেল। কদবেল মাখা চাটনি, মাছের ঝোল, পাতলা করে মাছের ঝোল। লা যারা যারা খাবে চলে আসো ঝটপট করে, দেরি না করে, সময় না, টাইমটা ওয়েস্ট করে চলে আসো। এখনই চুলে শ্যাম্পু করলাম, স্নান টান করলাম, কাজ টাজ করে খেতে বসছে। চলে আসো। দারুণ হয়েছে। সাথে কাঠবেল মাখা, কেউ কদবেল বলে, কেউ কাঠবেল বলে, আমরা কদবেল বলি। হ্যাঁ, কদবেল মাখা চাটনিটা খেতে ভাল লাগে। কারা কারা খেয়েছো, কারা খেতে ভালোবাসো বলে দিও। মাছ ভালো লাগে না গরমের দিনে খেতে। 23 তারিখে তো বন্ধুরা ভোট আছে। সে ভোটের আগে আগে পৌঁছে যাবো, যেদিন ভোট তার একদিন আগে বাড়ি। চলে আসো, দেরি না করে। বড়ি, মাছ, বন্ধুরা বাই বাই, টাটা, শান্তি মতন খেয়ে নি।